সোহরাব ভাই, কেউ আপনাকে ফোন করছে। দেখেন আমার মোবাইলে যখন কল আসছে তখন আমার নাম সোহরাব বলতেছে ভাই, কেউ রিংটোনের মধ্যে। আপনাকে ফোন করছে। তো এরকম ভাবে আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের সোহরাব বিভিন্ন ভাই, প্রিয় কেউ নামগুলা আপনাকে দিয়ে ফোন আপনারা করছে। রিংটোন ব্যবহার করতে পারেন। তো চলুন এটা কিভাবে সোহরাব করবেন, ভাই, কথা কেউ না বাড়িয়ে আপনাকে আপনাদেরকে ফোন শিখাই করছে। কাজটা কিভাবে করতে হবে। তো তার জন্য ফার্স্টে আমাদেরকে ক্রোম বাজারে চলে যেতে হবে। আমি ক্রোম বাজারে যাচ্ছি। দেখেন আপনারা ওই ক্রোম বাজারে যাবেন। যাওয়ার পরে ক্রোম বাজারে যাওয়ার পরে আপনারা দেখেন এই ওয়েবসাইটে চার্জ দিবেন। আমি চার্জ দিলাম। এফ ডি এম আর পার্টি পি এ আর টি ওয়াই পার্টি লেখা চার্জ দেবেন, ঠিক আছে। চার্জ দেওয়ার পরে আপনারা দেখবেন যে এই পাঁচটে যে অপশনটা আছে এটাতে যাবেন। এফডিএমআর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন যখন আমি এটাতে ক্লিক করলাম এখানে অনেকগুলো অপশন আছে। এই নাম রিংটোন, তারপর ডিজি রিংটোন, এমপি3 কাটার, এসএমএস রিংটোন। তো যেহেতু আমি আজকে আপনাদেরকে নাম রিংটোন মেকার দেখাবো সেজন্য ফার্স্টে আমি এটাতে ক্লিক করব। নেম রিংটোন মেকারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন অপশন আছে ইংলিশ। তো এই ল্যাঙ্গুয়েজটাকে আমি বাংলায় করে দেব, যেহেতু আমি বাংলায় রিংটোন তৈরি করব। বাংলায় করে দিলাম। তো আবার এখানে দেখেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমি এটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো রিংটোন দেখবেন, iPhone 7, নোকিয়া, অ্যান্ড্রয়েড, শাওমি। তো আমি এগুলোতে একটাও দেবো না, আমি নতুন রিংটোন একটা তৈরি করব। তো আমি নতুন রিংটোনের জন্য শো মোর রিংটোনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে প্লে এর মতো একটা অপশন আছে, এটাতে যদি আমি পাশের এগুলোতে ক্লিক করি তাহলে রিংটোন বেজে উঠবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটা রিংটোন চয়েস করতে পারেন। তো যেহেতু আমি একটা রিংটোন আপনাদেরকে দেখাবো সেজন্য আমি এখান থেকে একটা চয়েস করে নিই। একটা ব্যাকগ্রাউন্ড আমি চয়েস করে নিচ্ছি, দাঁড়ান 1 মিনিট। আর শো মোরে ক্লিক করলে আর নিচে আরো অনেকগুলো রিংটোন আপনারা আসবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা রিংটোনগুলো করে নিতে পারেন। তো আমি আমার একটা চয়েস করে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম, ধরেন এটাতে সিলেক্ট করলাম। এখন এটা আমি এই প্লাস আইকন যেটা আছে আপনার এখানে একটা প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলেই আপনার এটা কন্টিনিউ হওয়ার পরে দেখেন উপরে একটা অপশন আসবে এখানে যে নেক্সট সিলেক্টেড। একটু লোডিং হচ্ছে, সমস্যা নাই। তো আমি এটা ক্লিক করে দিলে ধরেন এই যে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন, দেখবেন যে চলে আসবে। নেক্সট আমি ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। তো এখন আপনার এখানে কার নাম দিবেন, ধরেন আমার নামে দিচ্ছি। আপনারা যার যার নামে দিবেন তার যার নাম রিংটোনে বেশি উঠবে। তো আমি দিচ্ছি সোহরাব। সোহরাব আমার নাম দিয়ে দিচ্ছি সোহরাব ভাই। তো সোহরাব ভাইয়ের এটা দেওয়ার পরে আপনারা দেখবেন সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখবেন যে ফোনটি পিক আপ করুন, সোহরাব ভাই ফোনটি পিক আপ করুন এরকম লেখা আসবে। কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আসছে, আপনার ফোন বেজে উঠছে। তো আপনারা আপনি নিজের পছন্দ মতো এখানে একটা সিলেক্ট করে দেবেন, বা আপনারা নিজে যদি একটা কোনো কিছু লিখতে চান তাহলে এখানে নিজের মতামত করে আপনি লিখতে পারেন, ঠিক আছে। তা আমি এখানে দিচ্ছি কেউ আপনাকে ফোন করছে, ঠিক আছে। তো এটাতে যখন আমি ক্লিক করব, ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ক্রিয়েট একটা অপশন আছে, ঠিক আছে। আমি এটা ক্রিয়েট অপশনে ক্লিক করে দেব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, 100% হয়ে গেছে। তো 100% যখন হয়ে গেছে তখন আপনারা দেখবেন আপনাদের এই রিংটোনটা দেখেন কেমন করে বেজে ওঠে। তো আপনারা কি করবেন, এটা আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ডাউনলোড অপশনে যখন ক্লিক করবেন তখন দেখেন উপরে ডাউনলোড নামে একটা অপশন হচ্ছে যে ডাউনলোড ফাইল লেখা আসতেছে, ঠিক আছে। তো ডাউনলোড ফাইল যখন ডাউনলোড হয়ে যাবে তখন এটার ওপেন একটা অপশন আসবে, ওপেন অপশন আসবে, একটু দাঁড়ান ওয়েট করেন। এটা ডাউনলোড হয়ে গেছে, এবার এটাতে ওপেন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই ওপেন অপশনে ক্লিক করবেন। দেখেন আমি এটা ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে খুব সহজে এটা কিন্তু মোবাইলে চলে গেছে। তো
এখন ওই জায়গা থেকে আপনারা কি করবেন, এটা রিংটোন হিসেবে অডিও যেরকম রিংটোন আপনারা সিলেক্ট করেন এরকম রিংটোন হিসেবে আপনারা এটা করতে পারেন। তো আমার বেশি সময় লাগছে এই জন্য যেহেতু আপনাদেরকে দেখাইছি সেজন্য এতক্ষণ সময় লাগছে। আপনারা করতে পারবেন খুব সহজেই, 1 মিনিটও লাগবে না আপনারা এরকম একটা রিংটোন তৈরি করতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পেজটাকে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।